দিয়ে গেছে না এমনি দিয়ে হ্যালো দশ টাকা দেয় সাড়ে 11টা বাজে এলে পাবো আমার নির্দিষ্ট কোনো এরিয়া আছে যে এই এরিয়াতে আপনি সবসময় থাকেন? মানে আপনার কি নির্দিষ্ট এরিয়া আছে যেখানে আপনাকে পাওয়া যাবে রেগুলার? কোন জায়গায়? শিকদারের গেটের সামনে। শিকদারের মেডিকেলের গেটের সামনে না? কোন যাবো কি আছে নামাবো সবাই তো এই যে দিয়ে গেছে না এমনি দিয়ে হ্যালো দশ টাকা দেয় সাড়ে 11টা বাজে এলে পাবো
মামা নির্দিষ্ট কোনো এরিয়া আছে যে এই এরিয়াতে আপনি সবসময় থাকেন? হুম মানে আপনার কি নির্দিষ্ট এরিয়া আছে যেখানে আপনাকে পাওয়া যাবে রেগুলার? হুম কোন জায়গায়? শিকদার গেটের সামনে শিকদার মেডিকেলের গেটের সামনে না? পঞ্চামুখী আছে নামাবো। সবাই